আজ ডিসেম্বরের 5 তারিখ আবার একটা নতুন যাত্রার সূচনা। তা এইবারের যাত্রা শুরু হচ্ছে সেই বেলুড় থেকে যাচ্ছি হাওড়াতে। হাওড়া স্টেশন থেকে রয়েছে 12665 হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস। হ্যাঁ, ওই ট্রেনেই আজকে আমি যাচ্ছি কন্যাকুমারী। আজকে বিকেল 4:15-তে ছাড়ছে এখান থেকে। আর থার্ড ডে মানে আগামীকাল এবং তার পরের দিনকে গিয়ে পৌঁছচ্ছে সকাল 9:55-তে। থাকুন আমার সাথে, এই জার্নিটাও অন্যান্য জার্নির মতো আপনাদের সাথে আমি শেয়ার করব। আগে হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। যেহেতু কন্যাকুমারী ট্রেন মানে সাউথ সেকশনের ট্রেন, ন্যাচারালি সাউথ থেকেই ছাড়বে, যে কারণে আমি চলে এলাম সাউথ সেকশনেতে। এই 18 থেকে 23 এইসবের মধ্যেই ছাড়বে, এই প্ল্যাটফর্মগুলোর মধ্যেই। তা এখন যাচ্ছি আপার ক্লাস ওয়েটিং হলেতে। হাওড়া স্টেশনের সাউথ সেকশনে যে 17-18 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে কমিজম শপ রয়েছে, তার পাশেই সিঁড়ি উঠে গেছে ওপরের দিকে। আর ওপরে উঠে সেকেন্ড ফ্লোরেতে রয়েছে সেকেন্ড ক্লাস এবং আপার ক্লাস ওয়েটিং হল। চলুন এবারে ওয়েটিং হলগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে সেকেন্ড ক্লাস ওয়েটিং হল। যাদের সেকেন্ড ক্লাসের টিকিট আছে তারা এখানে রেস্ট নিতে পারেন, আর যাদের আপার ক্লাসের টিকিট রয়েছে তারা এই আপার ক্লাস ওয়েটিং হলে রেস্ট নিতে পারেন। রয়েছে চেয়ার, সোফা, এছাড়া রয়েছে এলসিডি যেখানে সব সময় ট্রেনের অ্যারাইভেল ডিপারচার শো করছে। আর এছাড়া রয়েছে ওয়াশরুম আপনারা ইউজ করতে পারেন। রয়েছে মিরারও ইউজ করতে পারেন। সব কিছুই রয়েছে ঠিকঠাক, বেশ আরামদায়ক এই আপার ক্লাস ওয়েটিং হল। অন্যান্য দিনের মতো সেদিনও একটু তাড়াতাড়ি আমি হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম বলে আপার ক্লাস ওয়েটিং হলে আমি একটু রেস্ট নিয়ে তারপরে চলে এলাম প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে এই হাওড়া কন্যাকুমারী এক্সপ্রেস দিয়েছিল। ডবল 12665 হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস তো দিয়ে দিয়েছে 23 নম্বর প্ল্যাটফর্মেতে। ট্রেনে উঠলাম। ট্রেনের কোচটা বেশ ভালো, লাগেজ রেখে দিয়েছি। এটা প্রত্যেক সপ্তাহেতে সোমবার বিকেল 4:15-তে হাওড়া থেকে ছাড়ে আর গিয়ে পৌঁছায় মঙ্গলবার বাদ দিয়ে বুধবার দিন সকাল 9:55-তে। এটা হচ্ছে শিডিউল, যদি লেট না করে। লেট করলে সেটা কতক্ষণ লেট করবে সেটা তো আলাদা ব্যাপার। হাওড়া থেকে কন্যাকুমারী পর্যন্ত এই 2405 কিলোমিটার রাস্তা এই ট্রেনটা কভার করতে টাইম নিচ্ছে 41 ঘন্টা 40 মিনিট। আর এর মাঝে রয়েছে 27টা হল্ট, মানে 27টা স্টেশনেতে এই ট্রেনটা দাঁড়ায়। আর ট্রেনে রয়েছে 9টা স্লিপার কোচ, 5টা এসি 3 টায়ার আর একটা এসি 2 টায়ার। আর জেনারেল তো রয়েছে, তাছাড়া রয়েছে খাবারের জন্য প্যান্ট্রি কার। চলুন এবারে ট্রেনে উঠে ট্রেনের কোচটা কেমন কি আছে সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। ট্রেনে উঠেই চোখে পড়ল প্রথমেই রয়েছে একটা ডাস্টবিন, তার নিচে রয়েছে ফায়ার এক্সটিংগুইশার, আর ডান দিকে রয়েছে ওয়াশ বেসিন রয়েছে, তার নিচে আর একটা ডাস্টবিন রয়েছে, ট্যাপ, হ্যান্ড ওয়াশও রয়েছে মিরার। আর এইদিকে ওয়াশরুম দুটো রয়েছে, একটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল আর আমি যেটা দেখাচ্ছি এটা ইন্ডিয়ান স্টাইল। রয়েছে এখানে ওয়াশ বেসিন, রয়েছে মিরার, রয়েছে হ্যান্ড ওয়াশ, এছাড়া ইন্ডিয়ান স্টাইলের একটা প্যান রয়েছে, মাগ রয়েছে, ট্যাপ রয়েছে, ধরে বসার হ্যান্ডেল রয়েছে, আর গ্রিন কালারের যে লাইট জ্বলছে ওটা ফ্লাশ বাটন। কোচগুলো একদম নতুনই ছিল, বার্থগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। খাবার রেখে খাওয়ার জন্য ট্রের ব্যবস্থা রয়েছে মিরার, তার উপরেই রয়েছে র্যাক জিনিসপত্র রাখার জন্য, বেশ কিছু হ্যাঙ্গার রয়েছে ব্যাগ ঝুলিয়ে রাখার জন্য, এছাড়া অনেক চার্জিং পয়েন্ট রয়েছে মোবাইল, ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য। আর আপার বার্থের পাশে রড দিয়ে এরকম গার্ডও করে রাখা আছে। সেদিনের জার্নিতে আমার ছিল B1 কোচের 39 এই সাইড লোয়ারটা। আগে থেকেই সব বার্থে বেডরোল দেওয়া ছিল। কোচটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন আপনাদের দেখালাম। সব মিলিয়ে বেশ ভালোই ছিল। বিকেল 4:15-তে ছাড়ার টাইম হলেও সেদিনকে এই কন্যাকুমারী এক্সপ্রেস প্রায় 20 মিনিট লেট করে বিকেল 4:35-এ হাওড়া স্টেশন থেকে ছেড়েছিল। এই ট্রেনে ফার্স্ট স্টপেজ হচ্ছে হাওড়া থেকে
114 কিলোমিটার দূরেতে খড়গপুরেতে হল্ট আছে 5 মিনিট। এছাড়া অন্যান্য স্টেশনেতে 2 মিনিট, কোথাও 3 মিনিট, কোথাও 20 মিনিট, যেমন ভাইজাকে আছে 20 মিনিট, চেন্নাই আছে 20 মিনিট। তো সেইগুলো সবই আপনাদের দেখাবো আমার এই জার্নিটাতে। আপনারা থাকুন আমার সাথে, দেখতে থাকুন ইভান্স ওয়ান্ডারলাস্ট। থেকে 114 কিলোমিটার রাস্তা অতিক্রম করে খড়গপুর জাংশনেতে আমরা এখন পৌঁছে গেলাম। এখানে টাইম ছিল 5:50-তে, কিন্তু আধ ঘন্টা লেট করে এখানে ঢুকলো 6:20-তে। খড়গপুর জাংশনটা তৈরি হয়েছিল 1898-99-তে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেশন। ধরুন হাওড়া, শিয়ালদা বা ওইদিকে আমাদের শালিমার বা কলকাতা স্টেশন থেকে যে আপের ট্রেনগুলো যাচ্ছে বা ডাউনের ট্রেন আসছে, সব ট্রেনই এখানে মোটামুটি 5 মিনিট করে তো স্টপেজ দেয়। খুবই একটা ইম্পর্ট্যান্ট স্টেশন। খড়গপুরেতে এর স্টপেজ হচ্ছে 5 মিনিট, আর এর পরের স্টপেজ হচ্ছে বালাসোর। হাওড়া থেকে 230 কিলোমিটার দূরে বালাসোর হচ্ছে এই ট্রেনের সেকেন্ড স্টপেজ। বালাসোরের টাইম 7:21-তে, কিন্তু অলরেডি তো আধ ঘন্টা লেটে চলছে, বলা যাচ্ছে না কখন গিয়ে পৌঁছবে। টমেটো স্যুপ কত করে? 20 দাও তো। কোচের ভেতরে একটা বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল, যে কারণে এই টমেটো স্যুপটা এই ক্রুটন্স দিয়ে একেবারে জমে গেছিল। প্যান্ট্রিকার থেকে আইআরসিটিসির স্টাফ এসে ডিনারের অর্ডারও নিচ্ছিল। এদিকে চা প্রেমীদের জন্য চলে এসেছিল এই চা বিক্রেতা দাদা। খড়গপুর থেকে ছেড়ে হাওড়া থেকে 231 কিলোমিটার দূরের বালাসোরেতে প্রায় 35 মিনিট লেট করে গিয়ে পৌঁছলো 7:58-তে এই হাওড়া কন্যাকুমারী এক্সপ্রেস। বালাসোরেতে এই ট্রেনে 2 মিনিট স্টপেজ, এরপরে আবার রয়েছে ভদ্রকের স্টপেজ। যারা আমার চ্যানেলটা ফলো করেন তারা মোটামুটি জানেন যে এই বালাসোর থেকেই যেতে হয় বাগদা বা দুবলাগুড়ি। আর যদি বাগদা দুবলাগুড়ি ভিডিও যদি আপনারা দেখতে চান, তাহলে ওপরে আই বাটনে লিঙ্ক আসছে, লিঙ্কে প্রেস করে ভিডিও দেখে নিতে পারেন। জার্নির দিন সকাল থেকে আমার খুব ওয়ার্ক প্রেশার গেছিলো বলে সেদিনকে আর রাত করিনি। বালাসোর ছাড়ার পরে বাড়ি থেকে যে চিকেন আর রুটি দিয়ে দিয়েছিল খেয়ে রাতে শুয়ে পড়েছিলাম। গুড মর্নিং। ঘড়িতে এখন 5:55। নির্দিষ্ট টাইমের থেকে আধ ঘন্টা লেটে এসে পৌঁছলাম কলকাতা থেকে 881 কিলোমিটার দূরে বিশাখাপট্টনম, মানে ভাইজাগেতে। আর এই ভাইজাগে এসে সব ট্রেনই মোটামুটি মিনিমাম 20 মিনিট স্টপেজ দেয়। এখানে লোকো রিভার্সাল হয়, মানে যেদিক থেকে এলাম ইঞ্জিন ঘুরে আবার ওই ব্যাক সাইডে গিয়ে লাগে। সব ট্রেনের ক্ষেত্রেই তাই হয়। অ্যাজ ইউজুয়াল এখানে 20 মিনিট স্টপেজ আছে। তাই এবারে টাইম হয়ে গেছে, সিগন্যালও হয়ে গেছে, ট্রেন ছাড়ার পালা। এর পরের স্টেশন রাজমন্দ্রি। কলকাতা থেকে 1081 কিলোমিটার দূর, আর বিশাখাপট্টনম থেকে 200 কিলোমিটার দূরে এই রাজমন্দ্রি। রাজমন্দ্রিতে স্টপেজ মাত্র 1 মিনিট।
এসে পৌঁছলাম কলকাতা থেকে 1081 কিলোমিটার রাস্তা অতিক্রম করে রাজমুন্ড্রিতে। এখানে মাত্র 1 মিনিট স্টপেজ আছে। এরপরে আবার এলএরুতে সেখানে 1 মিনিট স্টপেজ। তারপরে বিজয়বাড়াতে গিয়ে আছে 10 মিনিট স্টপেজ। লেট ক্রমশ বাড়ছে। রাতের দিকে একটু মেকআপ হয়েছিল, আবার লেট এখন বাড়ছে। আমি অনির্বাণ। সেই সব দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধুরা নিয়মিত কিংবা অনিয়মিতভাবে ইভান্স ওয়ান্ডারলাস্টের ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ এই ইভান্স ওয়ান্ডারলাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনাদের এইটুকুই কিন্তু আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে। তাই দয়া করে আপনারা আমার পাশে থাকুন। এই ইভান্স ওয়ান্ডারলাস্ট চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্য এবং সাথ আমার একান্ত কাম্য। কলকাতা থেকে 1230 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছে গেলাম বিজয়বাড়া স্টেশনেতে। এখানে স্টপেজ আছে 10 মিনিট, বেশ বড় প্ল্যাটফর্ম। যদি আপনারা প্যান্ট্রি কার থেকে খাবার কিনে না খেতে চান, এখানেও খাবার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। প্রচুর খাবার রয়েছে, ফল রয়েছে, সব কিছু রয়েছে। আর এর পরের স্টপেজ হচ্ছে অঙ্গলে 1 মিনিট স্টপেজ। তারপরে নেলোরে আছে 1 মিনিট স্টপেজ। আর বড় স্টপেজ বলতে এরপর আছে সেই চেন্নাই এগমোরতে গিয়ে পৌঁছচ্ছে রাত 8:45-এ। আর এখানে টাইম ছিল 11:20-তে। এখানে ওই মোটামুটি 35 মিনিট লেট করে এসে পৌঁছলো 11:55-তে। এই হচ্ছে প্ল্যাটফর্ম, প্রচুর দোকানপাট আছে। অনেক খাবার বিক্রেতা এখানে বিরিয়ানি বিক্রি করছিল। আর এখানে প্রচুর ফলের দোকান এই প্ল্যাটফর্মে। তাছাড়া ফুড ট্র্যাক রয়েছে ফ্রুট জুসের অনেকগুলো দোকান। কিন্তু আমাকে বাড়ি থেকে যে খাবার দিয়ে দিয়েছিল সেই খাবার আমি খেয়ে নিয়েছিলাম, আমি আলাদা করে কোনো খাবার কিনিনি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর একটা লম্বা ঘুম দিলাম। তারপর যখন চোখ খুললাম দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম চেন্নাই এগমোর স্টেশনেতে। বিজয়বাড়াতে লেটে ঢুকলো। বিজয়বাড়া ছাড়ার মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার পরে একটা স্টেশনেতে ট্রেনটা দাঁড়িয়ে গেল। সেখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে শুনলাম যে ইঞ্জিন খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই, আবার নতুন ইঞ্জিন এসে লাগলো। ইঞ্জিন লাগার পরে সেই লেট বেড়ে চললো একেবারে। যখন ঢুকলো অঙ্গলেতে তখন 2 ঘন্টা 27 মিনিট। অঙ্গলের পরে স্টপেজ নেলোরেতে গিয়ে দাঁড়ালো, সেটা 3 ঘন্টা 22 মিনিট। যাই হোক, নেলোরের পরে একদম টানা এই 1666 কিলোমিটার দূরে, মানে কলকাতা থেকে 1666 কিলোমিটার দূরে চেন্নাই এগমোর। এখানে এখন ঢুকলো 8 ঘন্টা লেটেতে। মাঝে মেকআপ করে ওই 3 ঘন্টা 22 মিনিট লেটটা মেকআপ করে নিয়ে চলে এসেছিলো 10 মিনিটে।
তারপরে আবার কিছুটা লেট বেড়ে গিয়ে এখানে টাইম ছিল 8:45-এ, ঢুকলো 9:10-তে। যাই হোক, মন্দের ভালো, লেট বেশ অনেকটাই মেকআপ করেছে। অনেক পুরনো স্টেশন এই চেন্নাই এগমোর। খাবারের দোকানপাট খুব একটা চোখে পড়ছে না, দেখতে পাচ্ছি না। এই হচ্ছে চেন্নাই এগমোর, দেখেই বোঝা যাচ্ছে বহু পুরনো স্টেশন। এখানে এই ট্রেন দাঁড়াবে 25 মিনিট, মানে 25 মিনিট স্টপেজ আছে। এরপরে সব ওই 1 মিনিট 2 মিনিট করে স্টপেজ, আর যেগুলোতে আছে 2-3টেতে আছে 5 মিনিট করে স্টপেজ। আর কাল সকাল 9:55-তে টাইম আছে কন্যাকুমারী। আমি খাবার দাবার কিছু কিনবো না, বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। আমি এই প্যান্টশিকারের খাবারটা একটু অ্যাভয়েড করি, আমার খুব একটা ভালো লাগে না প্যান্টশিকারের খাবার খেতে। কারণ আর টেস্ট যারা খাচ্ছে বলছে একদমই ভালো না, একটু টাকাটা ফালতু যায়। উপায় না থাকে যখন, তখন খেতে হয়। এখন যেহেতু বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে যতটা পারা যায় খাবার নিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত আমায় সেভাবে কিছু কিনে খেতে হয়নি, সব বানিয়ে দিয়ে দিয়েছে আমার ওয়াইফ। প্ল্যাটফর্ম নাম্বার 7-এ এসে দাঁড়িয়েছে, একটা দোকানপাট কিচ্ছু নেই। ওই কয়েকজন বিক্রি করছে বিরিয়ানি, একটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই যা, এর বাইরে কিচ্ছু নেই। মানে একটা যে জল কিনে খাবেন সেটাও উপায় নেই, কোনো দোকানই দেখতে পাচ্ছেন মানে যেখানে আমাদের কোস্টার রয়েছে কিচ্ছু নেই। ঘড়িতে তখন রাত 9:35, আমাদের ট্রেন ছেড়ে দিল কন্যাকুমারী অভিমুখে। আমি গিয়ে আমার বার্থে শুয়ে পড়লাম। রাত্রিটা কাটিয়ে যখন চোখ খুললাম তখন বাইরে দিনের আলো ফুটে গেছে। কিছুটা সময় ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে বাইরের ছবি তুললাম। আবার কিছুটা সময় ট্রেনের ভেতরে জানলার ধারে বসে বাইরের শোভা নিতে নিতে ক্রমশ চললাম কন্যাকুমারীর দিকে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম কন্যাকুমারী। আলটিমেটলি 2405 কিলোমিটার রাস্তা অতিক্রম করে হাওড়া থেকে হাওড়া কন্যাকুমারী এক্সপ্রেস এসে পৌঁছলো কন্যাকুমারীতে। মাঝে অনেক লেট করেছে, মেকআপ দিয়েছে, এইসব করে লাস্টে 20 মিনিট লেটে 41 ঘন্টা 40 মিনিট টাইম ছিল, 42 ঘন্টায় এসে পৌঁছলো এই কন্যাকুমারীতে। এখন আমি দাঁড়িয়ে আছি ভারতবর্ষের শেষ স্টেশনেতে। স্টেশন থেকে বেরিয়ে রয়েছে বিশাল অটো স্ট্যান্ড। সেখান থেকে আপনারা অটো ভাড়া করে আপনাদের যদি হোটেল বুকিং করা থাকে সেই হোটেলে আপনারা চলে যেতে পারেন। এখান থেকে যাব এবারে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর যাব বিবেকানন্দ রকের উদ্দেশ্যে। হাওড়া থেকে কন্যাকুমারী 12665 এই ট্রেনের জার্নি এখানেই শেষ হলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসছি বিবেকানন্দ রককে এবং কন্যাকুমারীর আরও অনেক দেখার সুন্দর সুন্দর জায়গা।